নমস্কার, ওয়েলকাম টু রান্নাবান্না স্পেশাল। রান্নাবান্না স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন আলু এবং মটর দিয়ে একটা আলুর দমের রেসিপি। অসাধারণ টেস্টের একটা আলুর দমের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা ভিউ করলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কি উপকরণ লাগছে আর কিভাবে রেসিপিটা আমি বানাচ্ছি। তাহলে চলুন রেসিপির সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই। নতুন আলুর দম বা আলু মটরের দম বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি, আর এই আলুগুলো কিন্তু আমি নতুন আলু নিয়েছি। আর আলুটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, খোসাটাকে কিন্তু ছাড়াইনি। এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। এছাড়া লাগছে মটর 1 কাপ। এখানে আমি টমেটো নিয়েছি 2টো মিডিয়াম সাইজের, রেড চিলি পেস্ট নিয়েছি, আদা পেস্ট, ধনেপাতা কুচি, গরম মশলা, রেড চিলি পাউডার, হলুদ, লবণ আর জিরে গুঁড়ো। এছাড়া আমি আমুলের এই ফ্রেশ ক্রিমটা নিয়েছি, এতে কিন্তু আলুর দমের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। লাগবে সর্ষের তেল, সম্পূর্ণ রান্নাটা করব আমি সর্ষের তেলে। এছাড়া আমি ফোড়নে ইউজ করব 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর গোটা গরম মশলা। আর নামানোর আগে আমি এখানে বাটার দেবো। আপনারা চাইলে ঘিউ দিতে পারেন, বাটারটা দিলে বেশি টেস্ট হয়। বাটার আর গরম মশলা দিয়েই আমি এটাকে নামিয়ে নেব। তাহলে চলুন এবার স্টেপ বাই স্টেপ এই রেসিপির সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই। আমি এই সেদ্ধ করা আলু থেকে খোসাটা ছাড়িয়ে নেব। এটা যেহেতু নতুন আলু, তার জন্য কিন্তু খোসাটা খুব সহজেই ছাড়াতে চায় না। এর জন্য আমি বলবো আপনাদেরকে আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পরে ছাড়িয়ে নেবেন। দেখুন আলুটা সেদ্ধ করে নেওয়ার পরে খোসাটা খুব পরিষ্কারভাবেই উঠে যায়। এর জন্য আলুটা সেদ্ধ করে নেওয়ার পরেই ছাড়িয়ে নিতে হবে। আর এই আলুগুলো আমি যেহেতু ছোট নিয়েছি, আলুগুলোকে কিন্তু আমি কাটবো না, এরকম গোল গোল আলুই আমি আজকে আপনাদের সঙ্গে দম বা আলুর দমের এই রেসিপিটা শেয়ার করছি। দারুণ লাগে। আর এই সময় এই শীতকালে এই নতুন আলু কিন্তু খুব ভালো পাওয়া যায়, আর এই ছোট ছোট আলুও খুব ভালো পাওয়া যায়। আপনারা বাজার থেকে এই ছোট ছোট আলু কিনে নিয়ে এসে এই রেসিপিটা করতে পারেন। বড় আলুর সঙ্গেও কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, তাতেও ভালো লাগবে। তো আমি সেম একই পদ্ধতিতে সমস্ত আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার তেলটা একটু গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে জাস্ট আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম, এটার একটা ফ্লেভার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, 2টো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোকে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন আমি টমেটোটাকে ফোড়নের সঙ্গে নিয়ে 4 মিনিট ভেজে নিলাম। টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। এখানে আমি 2 টিস্পুন দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টিস্পুন, আদা দিয়ে দেবো এখানে আমি 1.5 টেবিল চামচ আদা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে 2 টিস্পুন, আর রেড চিলি পেস্ট দিয়ে দিচ্ছি। রেড চিলি পেস্টটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন, যতটুকু ঝাল প্রয়োজন মনে করেন বা আপনারা খেতে পারেন সেমন ঝাল দেবেন। এখানে আমি একটু বেশিই দিলাম, কারণ আলুর দমে একটু ঝাল বেশি হলে ভালো লাগে। আর রেড চিলি পাউডার দিয়ে দিলাম এখানে আমি 1 টিস্পুন। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে আমি খুব ভালো করে টমেটোর সঙ্গে মিক্স করে নিয়ে এই মশলাগুলোকেও আমি 2 মিনিট কষিয়ে নেব। দেখুন আমি সমস্ত মশলাগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম টমেটোর সঙ্গে নিয়ে। এটা একদমই কষানো হয়ে গেছে, মশলা থেকে একটা তেল ছেড়ে এসছে। এর থেকেই বোঝা যায় মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। যেহেতু এখানে আমি টমেটোটা অনেকটাই দিয়েছি, তাই একটু চিনি দিয়ে দিলাম, নইলে কিন্তু এটা টক টক লাগবে। আর চিনি দিলে এই আলুর দমের টেস্টটাও বেড়ে যাবে, আবার কালারটাও খুব ভালো হবে। এর জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে নেওয়া এই আলু টুকরোগুলো, টুকরো না, এগুলো গোটা আলুই আছে। ছোট ছোট সাইজের আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মটর, 1 কাপ মটর। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, মটরটা কিন্তু সেদ্ধ করিনি। যেহেতু এখনকার মটর খুব কচি হয়,
এটা কচি মটর, সেদ্ধ করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু এটা গলে যাবে। আর আলুটা যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম তাই আলুটা আমি আলাদা করে ভেজে নিলাম না। এবার আমি এই মশলার সঙ্গেই আলুটাকে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিট। মিডিয়াম ফ্লেমে রেখে এরকম করে একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি 5 থেকে 6 মিনিট। আমি আলুটা দেওয়ার পরে মশলার সঙ্গে নিয়ে আরও 6 থেকে 7 মিনিট কষিয়ে নিলাম। এটা কষানো একদমই হয়ে গেছে, পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি একটা পাত্রে গরম জল বানিয়ে নিয়েছিলাম, বা গরম জলটাকে গরম করে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন, একটু ঝোল ঝোল রাখতে চাইলে একটু বেশি দেবেন, আর একটু মাখা মাখা রাখতে চাইলে একটু কম দেবেন। তো আমি একটু মাখা মাখা রাখতে চাইছি, আর আলুটা কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে, এর জন্য দেখুন এখন একটু বেশি মনে হলেও এটা কিন্তু একদম মাখা মাখা হবে। তো আমি জলটাকে দেওয়ার পরে মিক্সড করে নিলাম। এবার আমি মিক্সড করে নেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট। তো দেখুন এরকম একটা কাচের ঢাকনা আমি দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে এটাকে আমি 10 মিনিট রান্না করে নিচ্ছি। এবার আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি, দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসে একটু মাখা মাখা হয়ে গেছে। আপনারা কিন্তু এই অবস্থাতে একটু লবণটা চেক করে নেবেন ঠিক আছে কিনা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরেই আলুর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল, এর টেস্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এবার ক্রিমটা দেওয়ার পরে মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এছাড়া আমি এর মধ্যে দিয়ে দেবো বাটার। এখানে আমি 1 টিস্পুন বাটার দিয়ে দিলাম। বাটারটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হবে, ফ্লেভারটাও বেড়ে যাবে। এবার আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিক্স করে নিলাম। দেখুন আমি খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে এটাকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার আজকের রেসিপির নতুন আলু দিয়ে এই আলুর দমের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখলেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। এই রেসিপিটা কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, তবে লুচি বা রুটি বা কচুরির সঙ্গে কিন্তু এটা বেশি ভালো লাগবে। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তাই আমার নিরামিষ বন্ধুদেরও কোনো অসুবিধা হবে না। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন এবং প্রচুর শেয়ার করবেন আপনার ফেসবুক, টুইটার এবং হোয়াটসঅ্যাপ বন্ধুদের সঙ্গে। এছাড়া আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকম আরও নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের মতন টাটা বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আমার আজকের এই রেসিপির সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।